নমস্কার বাচ্চা বন্ধুরা, আবার একটি নতুন ইংরেজি ছড়া নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তোমরা আমার সাথে সাথে মুখস্থ করার চেষ্টা করো, ঠিক আছে? তো চলো শুরু করি। তো বাচ্চারা, আজকের ছড়ার নাম হলো পুসি ক্যাট। পুসি ক্যাট, পুসি ক্যাট, হোয়ার হ্যাভ ইউ বিন? আই হ্যাভ বিন টু লন্ডন টু সি দ্য কুইন। পুসি ক্যাট, হোয়ার হ্যাভ ইউ বিন? আই হ্যাভ বিন টু লন্ডন টু সি দ্য কুইন। Pussy cat, where have you been? I have been to London to see the Queen. Pussy cat, where have you been? I have been to London to see the Queen. ঠিক আছে বাচ্চারা, তো চলো আরও কয়েকবার আমরা রিভাইজ করে নিই যাতে আমাদের মুখস্থ করতে সুবিধা হয়, ঠিক আছে? তো চলো আমরা আরও একবার দেখে নিই কী বলছে। তো আজকের ছড়ার নাম হলো পুসি ক্যাট। পুসি ক্যাট, where have you been? I have been to London to see the Queen. Pussy cat, where have you been? I have been to London to see the Queen. Pussy cat, where have you been? I have been to London to see the Queen. Pussy cat, where have you been? I have been to London to see the Queen. ঠিক আছে বাচ্চারা, তাহলে আজকে এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে পরের পার্টে দেখা হবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ, টাটা।